এই মেয়েটা তার পোষা কুকুরের সাথে লুকোচুরি খেলতেছিল। ঠিক তখনই কুকুরটা লুকানোর জন্য এমন একটা মজাদার জায়গাকে চুজ করে যেটা দেখে আপনি আপনার হাসি আটকে রাখতে পারবেন না। কুকুরটা লুকানোর জন্য সোফার ভেতরে মাথা দিয়ে চুপচাপ বসে থাকে। সে হয়তো জানে না যে সে মাথার অংশ লুকাতে পারলেও তার পেছনের অংশ সম্পূর্ণ দেখা যাচ্ছে। এরপরে সে আস্তে আস্তে তার পেছনের অংশকেও ভেতরে ঢুকিয়ে ফেলে। এরপরে মেয়েটা বালিশ সরিয়ে তাকে চমকে দেয় এবং কুকুরটাও লজ্জা পেয়ে বের হয়ে আসে।